আসসালামু আলাইকুম। স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এই শীতকালীন কিছু ভালো মানের এবং কিছু লো কোয়ালিটির গিজার সম্পর্কে প্রাইস ও কোয়ালিটি সম্পর্কে ধারণা দেব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা গিজার সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা পেয়ে যাবেন। শুরুতেই আপনারা যে গিজারটি দেখতেছেন এটি হলো মিলানো ব্র্যান্ডের গিজার। এই গিজারটির 30 লিটার, 45 লিটার, 50 লিটার, 67 লিটার এমনকি 90 লিটার পর্যন্ত হয়ে থাকে। সো এই গিজারটি হলো উপরে আর নিচে ফাইবার, উপরে আর নিচে সম্পূর্ণ ফাইবার, আর সাইডে থাকে এসএস। সাইডে হলো আপনার এসএস মানে বডিটা এসএস, উপরে আর নিচে হলো ফাইবার। সো এই গিজারটি যেটা আপনারা দেখতেছেন এটা হলো আপনার 45 লিটার, যেটা সরাসরি ভিডিও দেখতেছেন 45 লিটার। আমি অনেকগুলো গিজার একসাথে রেখে ভিডিও চাইলেই করতে পারতাম, কিন্তু দেখা যায় যে আপনাদেরকে বুঝাইতে আমার অনেকটা সময় ব্যয় হতো। সেই জন্য সময়টাকে কম করার জন্যই একটা দিয়ে সবগুলো বোঝানোর চেষ্টা করতেছি। সো এখানে যে গিজারটি দেখতেছেন এটি হলো 45 লিটার। আর আপনার 45 লিটারের মধ্যে অনেকের দেখা যায় ফলস হাতের জায়গা থাকে না, সেই ক্ষেত্রে আমাদের কাছে ওয়াল হ্যাঙ্গিংটাও আছে এই পাশেই। সো এই 45 লিটার গিজারটা মিলানো ব্র্যান্ডের যে গিজারটা, শুরুতে আরেকটা কথা বলে নেই, এই ব্র্যান্ডেরই গিজার আপনার একই নামে আরও দু একটা কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে। সো আমি মনে করি যে ইলেকট্রিক ডিভাইসের যে প্রোডাক্টগুলো আছে, মানে আপনার এই যে গিজার টাইপের যে প্রোডাক্টগুলো আছে যেগুলো ইলেকট্রিকের মাধ্যমে চলে, সো সেইগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হাই কোয়ালিটির দেওয়া আমি মনে করি যে উত্তম। এটা আমি মনে করি যে উত্তম, কারণ নর্মাল দিলে ইলেকট্রিক জিনিসগুলো অনেক বিরক্তিকর হয়ে দাঁড়ায় একটা সময়, বারবার প্রবলেম দিলে এটা অনেক সমস্যা। সো আমাদের এই যেটা অরিজিনাল দেখতেছেন এটা অরিজিনাল, যে অনেকে ভাবতে পারেন যে কিভাবে বুঝবো এটা অরিজিনাল কিনা। হ্যাঁ, এটা বোঝার কয়েকটা কায়দা আছে। একটা হলো এটা কয়েলটা হলো আপনার অরিজিনাল ইটালিয়ান কয়েল, অ্যাসেম্বলি আপনার বাংলাদেশি, ঠিক আছে, মানে ম্যানুফ্যাকচারিংটা হলো আপনার বাংলাদেশের, আর এই কয়েলটা হলো আপনার অরিজিনাল ইতালিয়ান কয়েল। আর এটা বোঝার আরেকটা অপশন আছে, এটার ওয়েট। নর্মালগুলোর ওয়েট আর এটার ওয়েট এক কখনোই হবে না, এটার ওয়েট আর নর্মালগুলোর ওয়েট কখনোই এক হবে না। আর এটার যে সাইডে যে অ্যাসেস বডিটা, এই অ্যাসেস বডিটার ভিতরে আপনার যেগুলো নর্মাল আর মিডিয়াম হয় এগুলোতে তুলা অথবা আপনার জুট জাতীয় কোনো কিছু দিয়ে রাখে। আর এটার মধ্যে যেটা দেওয়া আছে এটা হলো গ্রাক্সো। এই গ্রাক্সোটা হলো মানে আপনার এমন একটি পদার্থ, এমন একটি জিনিস যেটার মধ্যে আপনি যদি আগুন ধরিয়ে দেন তারপরেও সেটার মধ্যে আগুন লাগবে না, এটার মধ্যে আপনার আগুন লাগবে না। আর এই গ্রাক্সোটা দেওয়ার কারণ হলো আপনার যাতে হিটটা, যাতে এই আপনার যে গরম পানিটা দীর্ঘ সময় আপনার রাখতে পারে, গরম করে রাখতে পারে। কারণ এগুলো আমাদের কাছে যে গিজারগুলো থাকে সাধারণত, এগুলো আপনার যখন পানিটা ঠান্ডা হয়ে যায় সে অটোমেটিকলি আবার সে পানিটাকে টেনে নিয়ে আবার মনে করেন যে এটা হিট করে রেখে দেয়, যার ফলে আপনারা যখনই বাথরুমে প্রবেশ করেন তখনই আপনি গরম পানি পাচ্ছেন। আপনাকে সুইচ দিয়ে ঢুকতে হয় না, অলওয়েজ সুইচ দেওয়া থাকলেই সমস্যা নেই, কারণ অলওয়েজ সুইচ দেওয়া থাকলে সর্বোচ্চ আপনার কারেন্ট বিল 200 থেকে 280 টাকা মতো আসে। সো আমরা যেরকম বিক্রি করতেছি, আর এই পর্যন্ত প্রায় আমরা মিনিমাম কমপক্ষে হলেও 2 থেকে 2.5 হাজার বিক্রি করছি এই গিজারটা। 2-2.5 বছরে আমরা 2 থেকে 2.5 হাজারের মতো বিক্রি করছি এই গিজারটা। সো আপনার এই যে গিজারটা দেখতেছেন, এই গিজারটা আমি মনে করি সবসময় বেটার অপশনটাই দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের এই গিজারটা এটা হলো আপনার 5 ইয়ার্স গ্যারান্টি। আপনার বেশিরভাগ ক্ষেত্রে গিজারে যেমনটা হয় আপনার ওয়ারেন্টি দিয়ে থাকে, ওয়ারেন্টি দিলে হলো আপনার দেখা যায় কোনো রকম ঠিক করে 6-9 বুঝিয়ে আপনার চলে আসে মিস্ত্রিরা। সো এটার মধ্যে ওই কোনো অপশন নেই।
আপনাকে বোঝানোর মতো 6-9 বলে কোনোভাবে ঠিকঠাক করে দেওয়া আসার অপশন নেই। আপনার কোনো প্রবলেম হলে যদি কেউ অনলাইনে নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, আর এটা কুরিয়ার করে নিয়ে নেবেন। আর যদি আমাদের শপ থেকে নিয়ে থাকেন সেক্ষেত্রে শপে দিয়ে দেবেন, আর শপ থেকে পুনরায় নতুন আরেকটা নিয়ে নেবেন। দুইটা অপশনই আছে। আমরা এই গিজারগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের সব জায়গায় আমরা এই গিজারগুলো দিয়ে থাকি। এই গিজারগুলো সব জায়গায় আমরা দিয়ে থাকি পাইকারি ও খুচরা রেটে। আমাদের থেকে অনেক দোকানদার এই গিজারগুলো নিয়ে বিক্রি করে। আর এই গিজারগুলোর প্রাইস, হ্যাঁ, আপনার এই ওয়াটার হিটারের যে প্রাইসগুলো এগুলো আপনার অনেকেরই জানার আগ্রহ নিয়ে ভিডিও দেখে। সো এগুলোর প্রাইস আসলে মেন বিষয় হলো এটার কোয়ালিটি। আপনি কম প্রাইস পাচ্ছেন এক জায়গায়, এক জায়গায় পাচ্ছেন বেশি প্রাইস বলে ও যে বেশি টাকা রাখে এরকম বিষয়ও না। এমনও হতে পারে ওর প্রোডাক্টটা অনেক ভালো, তো প্রোডাক্টটা আগে আপনি যাচাই করবেন আসলেই ভালো কিনা। আপনি নিজেই দেখবেন, ওয়েট দেখবেন এবং আপনার এটার বডিটার সাইজ দেখবেন। দেখা যায় নর্মালগুলোর সাইজ হালকা একটু ছোটো থাকে, যেমন হয়তো পারে কয়েক সুতা অথবা 1/2 ইঞ্চি 1 ইঞ্চি এরকম ছোটো থাকে। আর এই যেগুলো আপনার অরিজিনাল এগুলো আপনার একই রকম থাকে, ঠিক আছে, একই রকম অরিজিনালগুলো থাকে। সো প্রাইস কম পেলেই যে গিজার নিতে হবে এমন না। আর আহামরি তো আর কম দেয় না কেউ, সর্বোচ্চ 1000-1500 টাকা বা 500 টাকা বা 200 টাকা এরকম একটা কম হয়, ঠিক আছে। সো যখন আপনি গিজারটা একটু ভালো মানের লাগাবেন তখন কিন্তু আপনার পরবর্তী যে ঝামেলাটা এটা আপনার পোহাতে হবে না। আর যদি নর্মাল লাগান এই ঝামেলাটা আপনাকে পোহাতে হবে। দেখা যায় যে 1 বছরই পের হলো না, আপনার 1 বছরই গেল না, এর আগেই দেখা যায় নষ্ট হয়ে গেল। আপনি আবার ফোন দিচ্ছেন, বারবার ফোন দিচ্ছেন, মিস্ত্রি যাচ্ছে না বা প্রবলেম হয়েই গেল, ধরেন সে এটা চেঞ্জ দিচ্ছে, আপনি চেঞ্জ নিলেন কিন্তু আপনার এটা যে খুলে নিয়ে আসা এবং আপনার এটা সার্ভিসিং করে আবার লাগায় দেওয়া এটা একটা ঝামেলা। কিন্তু এটা মিস্ত্রি খরচ তো আর ওরা দিবে না, দোকানদার কখনোই মিস্ত্রি খরচ দিবে না, এটা আপনাকেই বহন করতে হবে। সো সেই ক্ষেত্রে ওইটা লাগানো উত্তম, 2 টাকা বেশি গেলেও যেটা আপনার প্রবলেম হবে না, এবং সর্বোচ্চ সাপোর্ট আছে এটার মধ্যে। আর দোকান আপনাকে নিশ্চয়তা দিচ্ছে যে এটা বেস্ট কোয়ালিটি। 2 টাকা বেশি গেলেও আমি মনে করি ওইটাই বেটার নেওয়ার জন্য। সো আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট থাকবে, সবসময় ইলেকট্রিক ডিভাইসের যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির দেওয়ার চেষ্টা করবেন। যেমন ইলেকট্রিক ট্যাপ আছে, ইলেকট্রিক ট্যাপ আপনি ইলেকট্রিক শাওয়ার যেটা 950 টাকাতে পাবেন, আবার কেউ বিক্রি করতেছে 1800 টাকা, কেউ 950 টাকা, কেউ 1800 টাকা, কেউ 1600 টাকা। আসলে 950 টাকারটা 950 টাকারই কাজ করবে, যেটা 1800 টাকা এটা 1800 টাকারই কাজ করবে, যেটা 1600 টাকা 1600 টাকার মধ্যে কাজ করবে। যেমন টাকা দেবেন মানে যেমন গুড় তেমন মিষ্টি, বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। সো আমি মনে করি যে বেটার অপশনটাই এটা লাগানো উত্তম। যাদের ফ্যামিলি মেম্বার কম 3 থেকে 4 জন তাদের মনে করি যে 45 লিটার লাগানোটা উত্তম। এবং আপনার যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি তারা 50 বা 60 লাগাইতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা আমি বলে দিই, সেটা হলো আপনার দেখা যায় যে 45 লিটার বলে যে আপনি 45 লিটার পানি পাচ্ছেন একসাথে, তা না। এইটুকু ঢামের মধ্যে আপনার 45 লিটার পানি ধরে রাখার মতো জায়গা নাই। 45 লিটার পানি আপনাকে পার হাউস দিবে, মানে আপনাকে প্রতি ঘন্টায় 45 লিটার পানি দিবে। আর গিজারের প্রাইসগুলো হবে আপনার 3800 থেকে 6000 টাকার মধ্যে, 30 থেকে আপনার 67-90 পর্যন্ত। আর ভালোগুলো 6 থেকে 10,000 পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভিডিওটি, আশা করি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।